আমার ক্লাবের ছেলেদের নাম শুনলে আর চর্চা মাই বলান মুখটা কেঁপে ওঠে। আর তোরা এসেছিস আমাদের সাথে কম্পিটিশন করতে। আমি শোন, পার্টির ছেলেদেরকে বল যেন হাফ পানি কেটে মাথা ছড়ে দেয়। তা নাহলে সবাই ধনেশ্বর মামলা চক্র ক্লাবের ছেলেদের বারবার সামনের সামনে আসে সারা জীবনের মতো দম বন্ধ হয়ে মাইক তোকে চলে যাবি।